हेलो स्टूडेंट चैनल फ्री एडुर विज्ञान क्लास तुम्हारे स्वागत जाना। हमें पढ़ी लाइट रिफ्लेक्शन एंड रिफ्रैक्शन बांगला जदि बोली आलोक प्रतिफलन और प्रतिसरण जा क्लास टेनर पदार्थ विद्यार प्रथम चैप्टर यहाँ हे चैप्टर ऊपर द्वितीय वीडियो। आज के पढ़ब आलुर प्रतिफलन बा रिफ्लेक्शन नहीं। तो चलो प्रथम संज्ञाटा जेने नी। आलोक रश्मि जखन कोनो समसत्व स्वच्छ माध्यमेर मध्य दिए जेते जेते अन्य कोनो माध्यमेर विभेद तले आपतित है तखन ओई आलोक रश्मिर किछु अंश द्वितीय माध्यमेर तल थेके दिक परिवर्तन करे पुनराय प्रथम माध्यमे फिरे आसे। एई जे घटना सेई घटनाकेई आमरा बोली आलोर प्रतिफलन बा रिफ्लेक्शन। आमी आबार बोलछी आलोक रश्मि जखन कोनो समसत्व स्वच्छ माध्यमेर मध्य दिए जेते जेते अन्य कोनो माध्यमेर विभेद तले आपतित है तखन ओई आलोक रश्मिर किछु अंश द्वितीय माध्यमेर तल थेके दिक परिवर्तन करे पुनराय प्रथम माध्यमे फिरे आसे। एई जे घटना सेई घटनाके आमरा बोली आलोर प्रतिफलन बा रिफ्लेक्शन। तोमरा निश्चयई अनेकटा कनफ्यूज्ड हये गेछो जे संज्ञाटा तुम्हारा बुझते पारो नी। तो भयेर किछु नेई, आमरा एखन एनिमेशनेर साहाज्य निये ये प्रतिफलनेर जे विषयबस्तु सेटा आमरा आलोचना करब। धरो तुमी एकटी स्थाने दाड़िये आछो, एबार तुमी जेखाने आछो तार सामनाटा फाका। फाका माने किछुई नेई, कोनो पदार्थ नेई। ता होते पारे कि? हाँ, ता होते पारे ना, कारण तोमार सामने फाका बोलते कोनो जायगा नेई, सेखाने वायु बर्तमान। ताहले तुम्हार सामने जो अंचल सेटाके जदि माध्यम बोली जेखाने अन्य कोनो वस्तु नेई, अदृश्य वायु बर्तमान, सेई जे अंचलटाके आमरा वायु माध्यम बोलते पारि। एबार तुम्हारा आयना चिनो, मिरर बोयेर भाषाय बोलले दर्पण। आमादेर सकलेर घरे आछे, आमरा आमादेर चेहरा दर्पणे बा आयनाय आमरा देखी। आसले दर्पणटा कि एकटा काचेर टुकरो जार पेछने पारदेर प्रलेप देवा थाके। तोमरा देखबे सिल्वर कालारेर एकटी कोटिं करा थाके, जा देवार कारणे कि हय आलोक रश्मि सेई दर्पणके भेद करे ऊपरे जेते पारे ना। एकटी नर्मल काचेर टुकरोते जदि आलोक रश्मि एक दिक थेके छाड़ा हय ताहले काचेर टुकरोटिके भेद करे आलोक रश्मि ऊपरे जेते पारे, किन्तु दर्पणेर बेलाय सेटा सम्भव हय ना। एबं एई वायु माध्यमके जदि आमरा बोली प्रथम माध्यम एबं दर्पणटाके आमरा जदि बोली द्वितीय माध्यम। एबार धरो एकटी आलोक उत्स थेके एकटी रश्मि निर्गत हलो एबं सेई रश्मिटी दर्पणेर जे पृष्ठतल तार उपर गिये आपतित हलो। ताहले आमरा बोलते पारि आलोक रश्मिटी प्रथमे कोन माध्यमे छिलो? वायु माध्यमे छिलो। अर्थात प्रथम माध्यम कोनटा? वायु माध्यम। वायु माध्यमे छिलो एबं सेई रश्मिटी गिये पड़लो कोथाय? दर्पणेर पृष्ठतले। आमरा बोलते पारि एई जे दुई माध्यम, प्रथम माध्यम एबं द्वितीय माध्यम, दर्पणेर पृष्ठतल हलो सेई दुई माध्यमेर विभेद तल, तै ना? जखन पड़लो आपतित हलो তখন এই আলোর কিছু অংশ এই দর্পণ কর্তৃক শোষিত হবে এবং বাকি অংশ কি করবে? যেহেতু সেই আলো দর্পণের অপর প্রান্তে যেতে পারছে না, সেটা দিক পরিবর্তন করে পুনরায় প্রথম মাধ্যমে আবার ফিরে যাবে। বুঝতে পেরেছ? তো এই যে ঘটনা, আলোর যে এই বিশেষ ধর্ম যে বাধাপ্রাপ্ত হওয়ার পর দ্বিতীয় মাধ্যমে বাধাপ্রাপ্ত হওয়ার পর যখন সে ভেদ করে যেতে পারল না, তখন সে তার গতিপথ পরিবর্তন করে পুনরায় আবার বায়ু মাধ্যম থেকে এসেছিল, আবার পুনরায় বায়ু মাধ্যমে সে ফিরে গেল। আলোর এই বিশেষ ধর্মকেই আমরা বলি আলোর প্রতিফলন বা রিফ্লেকশন। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। কিন্তু আলোক বিজ্ঞানে যখন তোমরা কোনো চিত্র অঙ্কন করবে, তখন দর্পণকে আমরা
এইভাবে প্রকাশ করব। দেখো আমি যে চিত্রটা তোমাদেরকে দেখাচ্ছি সেটাকে আমরা দর্পণ বুঝাবো, যাকে আমরা প্রতিফলকও বলতে পারি, এবং আলোক রশ্মি যখন আসবে এই দর্পণে প্রতিফলিত হয়ে সে পুনরায় প্রথম মাধ্যমে চলে যাবে। এবং আলোক বিজ্ঞানের ক্ষেত্রে একটি বিশেষ কথা যেটা বলতে হয় সেটা হচ্ছে তোমাদেরকে চিত্র অঙ্কন অবশ্যই করতে হবে। তুমি যা বলতে চাইছো সেটাকে চিত্র অঙ্কন করে তোমাদেরকে দেখাতে হবে। তো এই যে প্রতিফলনের যে ছবি আমরা তৈরি করলাম, সেই ছবির প্রত্যেকটি অংশকে আমাদের আবার চিনতে হবে, তার নামকরণ করতে হবে। দেখো তো আমরা এটাকে আমরা কি বলছিলাম, দর্পণ বা প্রতিফলক, তার নাম হচ্ছে কি প্রতিফলক বা রিফ্লেক্টর। ধরো এই বিন্দু থেকে একটা আলোক রশ্মি এসে দর্পণের উপর পড়ল, এবং যে বিন্দুতে পড়ল ধরো আমরা নামকরণ করলাম সেই বিন্দুটির নাম হচ্ছে ও। এবং এই যে ও বিন্দু, অর্থাৎ যে বিন্দুতে গিয়ে আলোক রশ্মিটা প্রতিফলকের উপর আপতিত হলো সেই বিন্দুকে আমরা বলবো আপতন বিন্দু বা পয়েন্ট অফ ইনসিডেন্স। এই নামগুলি তোমাদেরকে মনে রাখতে হবে। আর এই যে এ ও রশ্মিটা হলো সেই রশ্মিটাকে আমরা বলবো আপতিত রশ্মি বা ইনসিডেন্ট রে। এবার কি হয়েছিল, ও বিন্দু থেকে আলোক রশ্মিটি পরে আবার প্রথম মাধ্যমে ফিরে গিয়েছে, ধরে নিলাম বি বিন্দুতে ফিরে গিয়েছে, তাহলে ও বি যে রশ্মিটা তৈরি হলো সেটাকে আমরা বলবো কি প্রতিফলিত রশ্মি বা রিফ্লেক্টেড রে। প্রতিফলিত রশ্মি বা রিফ্লেক্টেড রে। তাহলে আমরা বুঝে গেলাম আপতিত রশ্মি কি বা ইনসিডেন্ট রে কি, প্রতিফলিত রশ্মি বা রিফ্লেক্টেড রে কি, এবং আমরা তাও জানলাম প্রতিফলকের উপর যে বিন্দুতে এসে আপতিত রশ্মি পড়ে এবং যে বিন্দু থেকে সেটা আবার দিক পরিবর্তন করে সেই বিন্দুকে আমরা বলি কি আপাতন বিন্দু বা পয়েন্ট অফ ইনসিডেন্স। এইবার ধরো ও বিন্দু থেকে তুমি যদি কল্পনা করে একটি অভিলম্ব অঙ্কন করো, অভিলম্ব মানে কি 90 ডিগ্রি কোণ অঙ্কন করো, তাহলে এই যে লম্বটি, কল্পিত যে লম্বটি আমরা অঙ্কন করলাম যা ও বিন্দুতে 90 ডিগ্রিতে অবস্থান করছে তাকে আমরা বলবো অভিলম্ব বা নর্মাল। তাহলে আমরা এবার আরেকটি বিষয় দেখতে পেলাম যে অভিলম্ব আমরা তাকে ও এন দ্বারা এখানে চিহ্নিত করেছি। তো ও এন রেখাটি আসলে একটি কল্পিত রেখা এবং সেটা 90 ডিগ্রিতে অবস্থান করছে ও বিন্দুতে, এবং তার নাম হচ্ছে কি অভিলম্ব বা নর্মাল। এই যে আপতিত রশ্মি এ ও তা অভিলম্ব এন ওর সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা বলি কি আপতন কোণ বা অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স। অপরদিকে প্রতিফলিত রশ্মি ও বি অভিলম্ব ও এন এর সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা বলবো কি প্রতিফলিত কোণ বা অ্যাঙ্গেল অফ রিফ্লেকশন। তাহলে আপতন কোণ এবং প্রতিফলন কোণ বা অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স এবং অ্যাঙ্গেল অফ রিফ্লেকশন আমরা বুঝে গেলাম। তো এই যে আলোর প্রতিফলন হয় সেটা কিছু নিয়মের দ্বারা আবদ্ধ থাকে, তাকে আমরা বলি লজ অফ রিফ্লেকশন বা আলোর প্রতিফলনের সূত্র। এখানে দুটো সূত্র আছে। প্রথম সূত্রটি হল আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর কল্পিত বা অঙ্কিত যে অভিলম্ব তা একই সমতলে অবস্থান করে। আমি আবার বলছি, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। আমি বিষয়টা আবার অ্যানিমেশনের সাহায্য নিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরো এটা কি এ হচ্ছে আপতিত রশ্মি এবং এন ও হচ্ছে অভিলম্ব এবং ও বি হচ্ছে প্রতিফলিত রশ্মি, সেটা একটা নির্দিষ্ট তলে অবস্থান করে। ধরো আমরা যদি একটা কাগজ নেই
কাগজটাকে আমরা একটা পৃষ্ঠতল বলতে পারি। এবার এই কাগজের মধ্যেই যদি আপতিত রশ্মি আঁকি তাহলে একই তলে অভিলম্ব থাকবে বা নর্মাল থাকবে এবং প্রতিফলিত রশ্মি বা রিফ্লেক্টেড রে থাকবে। আমি অ্যানিমেশন দিয়ে দেখাচ্ছি, ধরো এটা যদি হয় প্রতিফলক, তার মধ্যে যদি আপতিত রশ্মি আসে এবং আপতন বিন্দু থেকে সেটা কি হবে, প্রতিফলিত হবে। তার আপতিত রশ্মি পেয়ে গেলাম এবং প্রতিফলিত রশ্মি পেয়ে গেলাম, এবং যদি এই দুই রশ্মির মাঝখানে আপতন বিন্দুটা আমরা যদি একটা অভিলম্ব কল্পনা করি তাহলে সেটা কি হবে, একটাই সমতলে অবস্থান করবে। এটা হচ্ছে কি, আলোর প্রতিফলনের একটি সূত্র। তৃতীয় সূত্রটি হচ্ছে আপতন কোণ প্রতিফলন কোণ সমান হয়। আমরা বুঝেছি আপতন কোণ কি এবং প্রতিফলন কোণ কি। দ্বিতীয় সূত্র অনুযায়ী আপতন কোণের যে মান হবে প্রতিফলন কোণের মান তাই হবে। এই চিত্র অনুযায়ী এ ও এন হবে আপতন কোণ আর বি ও এন হবে প্রতিফলন কোণ, তাই তো? যদি আপতন কোণকে আমরা আই ধরি এবং প্রতিফলন কোণকে আমরা আর ধরি তাহলে প্রতিফলনের সূত্র অনুযায়ী আমরা বলবো কি, আই ইকুয়াল টু আর, অর্থাৎ আই কোণের মান যা হবে আর কোণের মান তাই হবে। অর্থাৎ যদি আই কোণের মান 30 ডিগ্রি হয় তাহলে আর কোণের মান 30 ডিগ্রি হবে। আপতন কোণ 30 ডিগ্রি হলে প্রতিফলন কোণ 30 ডিগ্রি হবে। অনুরূপভাবে আপতন কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণও 45 ডিগ্রি হবে। যদি আপতন কোণ 60 ডিগ্রি হয় তবে প্রতিফলন কোণও 60 ডিগ্রি হবে। এবার এই যে রিফ্লেকশন বা প্রতিফলন সেটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রেগুলার রিফ্লেকশন আর একটা হচ্ছে ডিফিউজড রিফ্লেকশন। বাংলায় যদি বলি প্রতিফলনকে দু ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন এবং আরেকটি হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। তো নিয়মিত প্রতিফলন কি বা রেগুলার রিফ্লেকশন কি, ধরো একটি প্রতিফলক, মসৃণ প্রতিফলক, যার মধ্যে এক গুচ্ছ রশ্মি এসে পড়ল সমান্তরালভাবে, তাহলে সেটা আবার নিয়ম মেনে প্রতিফলিত হবে এবং প্রতিফলিত রশ্মিগুলিও সমান্তরাল থাকবে। যে রশ্মিগুলি সমান্তরালভাবে এসেছিল যাওয়ার সময়ও সমান্তরালভাবে গেল, শৃঙ্খলাবদ্ধভাবে এসেছিল যাওয়ার সময়ও শৃঙ্খলাবদ্ধভাবে রশ্মিগুলি গেল। এই যে বিশেষ ধর্ম, যদি মসৃণ তলে আলোক রশ্মিগুচ্ছের প্রতিফলন হয় তখন আমরা তাকে বলি নিয়মিত প্রতিফলন বা রেগুলার রিফ্লেকশন। তাহলে সংজ্ঞাটা কি দাঁড়াবে, কোনো মসৃণ সমতল প্রতিফলকে যদি সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হয়, সমান্তরাল রশ্মিগুচ্ছ রূপেই প্রতিফলিত হয়, তবে আলোর এইরূপ প্রতিফলনকে নিয়মিত প্রতিফলন বা রেগুলার রিফ্লেকশন বলে। অপরদিকে বিক্ষিপ্ত প্রতিফলন বা ডিফিউজড রিফ্লেকশন কি, প্রতিফলকটা যদি মসৃণ না হয়, আমাদের আগের যে প্রতিফলনটা হয়েছিল তার মধ্যে যে প্রতিফলক ছিল সেই প্রতিফলকটা ছিল মসৃণ, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনের বেলায় বা ডিফিউজড রিফ্লেকশনের বেলায় প্রতিফলকটা হবে কি, অমসৃণ। এবং এই অমসৃণ প্রতিফলকে যদি এক গুচ্ছ রশ্মি সমান্তরালভাবে আপতিত হয়, কিন্তু প্রতিফলন যখন হবে রশ্মিগুচ্ছগুলি যখন আবার পুনরায় প্রথম মাধ্যমে ফিরে যাবে, যাওয়ার সময় সে কোনো শৃঙ্খলাবদ্ধভাবে যাবে না, যে যার মতো করে ইচ্ছে মতো যাচ্ছে। রশ্মিগুলি আপতিত হয়েছিল শৃঙ্খলাবদ্ধভাবে, কিন্তু যাওয়ার সময় শৃঙ্খলা না মেনেই তারা যাচ্ছে। তো এই যে বিশেষ ধরনের প্রতিফলন অমসৃণ তলে ঘটে, সেই বিশেষ ধরনের প্রতিফলনকে আমরা বলবো বিক্ষিপ্ত প্রতিফলন বা ডিফিউজড রিফ্লেকশন। নিশ্চয়ই তোমাদের কাছে বিষয়টি
খুব সহজ মনে হচ্ছে। তো সংজ্ঞাটা কি হবে, কোনো অমসৃণ প্রতিফলক তলে সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হলে ওই রশ্মিগুচ্ছ আর সমান্তরাল রশ্মিগুচ্ছ রূপে প্রতিফলিত না হয়ে যদি চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এরূপ প্রতিফলনকে আমরা বলবো বিক্ষিপ্ত প্রতিফলন বা ডিফিউজড রিফ্লেকশন। প্রাথমিক জীবনে বিক্ষিপ্ত প্রতিফলনের অনেক ব্যবহার আছে, যেমন অন্ধকার ঘরের মধ্যে যে কোনো স্থানে একটি আলোর উৎস রাখলে ওই উৎস থেকে নির্গত রশ্মিগুলি দেওয়াল এবং ঘরের মধ্যস্থ অন্যান্য বস্তুগুলির উপর আপতিত হয়ে বিক্ষিপ্তভাবে প্রতিফলিত হয়। এই বিক্ষিপ্ত প্রতিফলনের ফলে ঘরের দেওয়াল ও বস্তুগুলিকে আমরা দেখতে পাই। বুঝতে পেরেছ? সিনেমা হলের পর্দা বা প্রজেক্টরের পর্দা সাদা এবং অমসৃণ হয়, এর কি কারণ? কারণ এই সাদা পর্দা আপতিত আলোর প্রায় কোনো অংশই শোষণ করে না, অর্থাৎ আপতিত আলোর প্রায় সম্পূর্ণ অংশই সে প্রতিফলিত করে, তাই এই পর্দার রং আমরা সাদা দেখতে পাই। অপরদিকে পর্দা অমসৃণ হওয়ায় আপতিত আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, ফলে প্রতিফলিত রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং প্রতিটি দর্শকের চোখে পৌঁছায়। এতে হলের যে কোনো স্থানে থেকে দর্শকরা বা ঘরের যে কোনো স্থানে থেকে দর্শকরা এই পর্দায় ছবি দেখতে পায়। তাই সিনেমা হলের পর্দা বা প্রজেক্টরের পর্দা অবশ্রীণ করা হয়। এটা হলো বিক্ষিপ্ত প্রতিফলনের। আমি দুটো উদাহরণ তোমাদের সামনে তুলে ধরেছি প্রাথমিক জীবনে বা আমাদের ডেইলি লাইফে এই বিক্ষিপ্ত প্রতিফলনকে যে আমরা ব্যবহার করি তার দুটো উদাহরণ এখানে আমি উল্লেখ করেছি। এবার আমাদের জানতে হবে এই নিয়মিত প্রতিফলন এবং বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে কি কি পার্থক্য আছে। নিয়মিত প্রতিফলন মসৃণ তলে সংঘটিত হয়, অপরদিকে বিক্ষিপ্ত প্রতিফলন অমসৃণ তলে সংঘটিত হয়। নিয়মিত প্রতিফলনে প্রতিফলিত রশ্মি একটি নির্দিষ্ট দিকে যায়, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। নিয়মিত প্রতিফলনে উৎসের প্রতিবিম্ব গঠিত হয়, তোমরা নিশ্চয়ই আয়নাতে তোমাদের চেহারা তোমরা দেখেছ, এটাকে কি বলে, প্রতিবিম্ব বলে। কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনে উৎসের কোনো প্রতিবিম্ব গঠিত হয় না। নিয়মিত প্রতিফলনে আপতিত রশ্মি সমান্তরাল হলে প্রতিফলিত রশ্মিও সমান্তরাল হবে, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনে আপতিত রশ্মি সমান্তরাল হলেও প্রতিফলিত রশ্মি কিন্তু সমান্তরাল হবে না। তাহলে আলোর প্রতিফলন সংক্রান্ত যে বেসিক ধারণা তোমাদের ক্লাস টেনের সিলেবাসে আছে তা নিয়ে আমি আলোচনা করেছি, আরও অনেক আলোচনা বাকি আছে, আমরা পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখব। আশা করি তোমাদের এই ক্লাসটি খুব ভালো লেগেছে এবং এই বিষয়ে কোনো প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা তার উত্তর করতে পারবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।